বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রেলওয়ের প্রস্তুতি কৌশল সম্পর্কে জানব। এর আগে আপনারা জানেন যে রেলওয়ের দুটো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুটো পদের জন্য। সেগুলো হচ্ছে সহকারী স্টেশন মাস্টার এবং সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2। তো এই দুটো পদের সুবিধা কাজ কী এবং কী কী ধরনের সেখানে স্যালারি স্ট্রাকচার থাকবে সেগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখব যে এই দুটো পদের জন্য এবং সর্বোপরি সকল নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য যে বেসিক প্রস্তুতি কৌশল আমাদেরকে গ্রহণ করা উচিত বা আমাদের গ্রহণ করতেই হবে, সেই প্রস্তুতি কৌশল নিয়ে আমরা কথা বলবো। পাশাপাশি রেলওয়ের যেই পরীক্ষা পদ্ধতি রয়েছে এবং প্রশ্নের পূর্ণমান এবং পরীক্ষা পদ্ধতি কীরকম পরীক্ষা পদ্ধতি হয়ে থাকে এবং সময় কতক্ষণ থাকে এবং সেটার জন্য কী ধরনের প্রস্তুতি নিতে হবে, কোথা থেকে আপনারা প্রস্তুতিগুলো নিতে পারবেন এবং সেগুলোর জন্য কী ধরনের বইগুলো আপনাদেরকে ফলো করতে হবে, এই সবগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। তো বরাবরের মতো আমি আপনাদের জন্য স্লাইড মেক করতে পছন্দ করি। সো আমি আমার জ্ঞানের আলোকে সবগুলো তথ্য আমি একত্রিত করার চেষ্টা করেছি এবং আপনাদেরকে শেয়ার করার জন্য আমি এই স্লাইডটা ইনশাল্লাহ শেয়ার করে দিব। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা সবার প্রথমে এই স্লাইডের নাম হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কৌশল। সো আমরা যদি একটু ডিপ ডাউন যাই, সো এখানে একটা মোটিভেশনাল কথাবার্তা আছে এবং বাংলাদেশ রেলওয়ের একটা খুব সুন্দর একটা ছবি এখানে ইনক্লুড করা আছে এবং পাশাপাশি বাংলাদেশ সরকারের যেই মনোগ্রাম এবং বাংলাদেশ রেলওয়ের যে মনোগ্রাম আছে সেটা আমি এখানে অ্যাড করেছি। এখন আমি চলে আসব আমাদের আজকের ভিডিওর মূল টপিক যেটা, সেটা হচ্ছে আমাদের যেই পোস্টটা রয়েছে অর্থাৎ এএসএম অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ মাস্টার গ্রেড 2। সো এই দুটো পোস্টের জন্য আমাদের পরীক্ষার সময় আমরা আনুমানিক পেতে পারি, যেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে বলতে পারি অথবা বিগত পরীক্ষাগুলোর অ্যানালাইসিস করে দেখতে পারি আমরা। সার্কুলার শেষ যেদিন হবে অর্থাৎ 18ই ফেব্রুয়ারি থেকে আপনি 3 মাস বা 6 মাসের মধ্যে আপনি সময় পেতে পারেন। 3 থেকে 6 মাসের মধ্যে সাধারণত সার্কুলার শেষ হয় 3 থেকে 6 মাসের মধ্যে সবগুলো নিয়োগ পরীক্ষা কম বেশি হয়ে থাকে। সো এখানে সময় কিছু কমও হতে পারে আবার বেশিও হতে পারে, তবে এটা একটা রাউন্ড ফিগার যেটা ধরে আপনারা আগাতে পারেন। এবং পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা হবে অথবা শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেনের পরীক্ষা হবে অথবা সরাসরি এমসিকিউ টাইপ ওএমআর পরীক্ষা হবে। যদিও এই পরীক্ষা পদ্ধতিতে কীরকম হবে সেটা ডিপেন্ড করছে পরীক্ষার্থী সংখ্যার উপর। ধরুন আপনার আবেদন পড়েছে 4 থেকে 5 লক্ষ অ্যাপ্লিক্যান্ট, তখন কিন্তু এমসিকিউ ওএমআর হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং বিগত পরীক্ষায় আমরা গত বছর বা এর আগের পরীক্ষাগুলোতে দেখতে পেয়েছি এমসিকিউ টাইপই কোয়েশ্চেন হয়েছে। তবে যে কোনো সময় তারা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারে, তো সেটার জন্য প্রস্তুত থাকাটা খুব গুরুত্বপূর্ণ। হঠাৎ করে দেখতে পাবেন যে আপনি শর্ট টাইপের অ্যান্সারের কোয়েশ্চেন চলে এসেছে কিংবা এমসিকিউ টাইপ প্রশ্ন, কিন্তু সেটা লিখতে হচ্ছে আপনাকে, কোনো অপশন নেই। তো এই ধরনের কিছু প্যাটার্ন থেকে থাকে এবং পরীক্ষার মানবন্টন যেটা, সেটা হচ্ছে 70 নম্বরের লিখিত পরীক্ষা হবে আপনার, সেটা হোক এমসিকিউ টাইপ অথবা শর্ট কোয়েশ্চেন্স টাইপ অথবা এমসিকিউ টাইপ রিটেন, যেটাই হোক আপনার সময় পাবেন 90 মিনিট এবং পূর্ণমান থাকবে 70। এটা কিন্তু ফিক্স থাকবে এবং পরীক্ষার ধরনটা হয়তো ক্ষেত্র বিশেষে পরিবর্তন হতে পারে। যদিও প্রতি বছর একই সিস্টেমের এক্সাম হয়, তারপরও সব কিছুর জন্য প্রস্তুত থাকাটা উচিত, যেটা আমি মনে করি। যেমন এর আগেও আমরা ডেস্কো বা বিভিন্ন পরীক্ষাতে দেখতে পেয়েছি যে অনেক সময় কোয়েশ্চেন প্যাটার্নটা পদ্ধতিতে হালকা পরিবর্তন হয়ে থাকে। তো এই জন্য এই ধরনের প্রস্তুতি নিলে আপনার জন্য কোয়েশ্চেন প্যাটার্ন যেভাবেই হোক না কেন, আপনার পরীক্ষার পদ্ধতিটা সম্পর্কে জানা থাকলে কী কী টাইপের প্রশ্ন হতে পারে, তখন আপনার জন্য প্রস্তুতি নিতে এবং পরীক্ষায় ফেস করতে সুবিধা হবে। এবং শেষ পর্যন্ত আমরা ভাইভা দেখতে পাচ্ছি 30 নম্বরের ভাইভা থাকবে, যেটা পরীক্ষার লিখিত পরীক্ষার সাথে যেটার অ্যাড করে আপনার পরবর্তীতে রেজাল্ট কাউন্ট হবে। সো আমরা পরের স্লাইডে দেখতে পাচ্ছি ন্যূনতম 50 নম্বর পাইতে হবে আপনাকে লিখিত এবং ভাইভা পৃথকভাবে। অর্থাৎ এখানে 70-এর মধ্যে আপনাকে ন্যূনতম 35 পেতে হবে এবং এখানে 30-এর মধ্যে ন্যূনতম 15 পেতে হবে। তাহলে আপনি যোগ্য, তাহলে আপনি পরীক্ষায় ন্যূনতম যে পাস মার্ক যে ক্রাইটেরিয়া আছে সেটা পাস করতে পারবেন। এখন অনেকে বলবে যে ভাই আমি যদি 70-এর মধ্যে 35 পাই তাহলে কি আমি টিকবো? এখন এটা হচ্ছে, তো পাস মার্কটা আশা করি আপনারা বুঝলেন এবং ভাইভে তো একই রকমভাবে আপনাকে পৃথকভাবে পাস করতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে 60 পান, মনে করেন 70-এ আপনি 60 পেলেন এবং 30-এর মধ্যে যদি আপনি 5 পান বা 6 পান, তাহলে আপনি কিন্তু ওভারঅল ফেল করে গেলেন। সো আপনাকে উভয়টাতে পৃথকভাবে 50% প্লাস মার্কস পেতে হবে এবং পাশাপাশি কাট মার্ক ক্রস করতে হবে। সো এখন কাট মার্কটা কী জিনিস? কাট মার্ক হচ্ছে, ধরেন পরীক্ষাতে ছিল 4 লাখ, কিন্তু রেলওয়ে কর্তৃপক্ষ চিন্তা করলো যে আমরা মাত্র 10,000-কে আমরা পরীক্ষার জন্য, আমরা ভাইভার জন্য ডাকবো। তো 10,000 জন মধ্যে যে সর্বশেষ যে নাম্বারটা পাবে সেটাই হচ্ছে ওই পরীক্ষার জন্য ওই পদের জন্য কাটমার্ক। এখন কথার কথা, যিনি 10,000তম হবেন, ধরলাম তিনি 52 পেলেন বা 53 পেলেন, তাহলে ওই পদের জন্য 53ই ছিল কাটমার্ক।
সো আপনাকে ওই পদে যদি আপনি 53 ক্রস করে যান তাহলে আপনি সেই পদে তারা যে 10,000 জন সিলেক্ট করেছে সেখানে আপনি সিলেক্ট হবেন। সো এটা হচ্ছে কাট মার্কের বিষয়। আর ভুল উত্তরের জন্য নাম্বার কাটা হবে, সেটা 0.5% হারে মাইনাস হারে নাম্বার কাটা হবে। আর লিখিত কাটমার্ক রেলওয়ে কর্তৃপক্ষ নির্ধারণ করবে। এখন কাটমার্ক কত সেটা কেউ কখনো বলতে পারে না, সেটা সেই কর্তৃপক্ষই বলতে পারে। তারা কতজন ক্যান্ডিডেটকে ভাইভাতে ডাকবে তার উপর সেটা ডিপেন্ড করে। এটা অনেকটা হচ্ছে বিসিএস এর কাটমার্কের মতো। সো আমরা এখন চলে আসছি প্রশ্নের ধরন বা সিলেবাসটা কীরকম হবে। তো আমরা প্রথমে প্রশ্নের ধরনটা বলবো, কী ধরনের কোন কোন জায়গা থেকে প্রশ্ন হয়ে থাকে। তো সবার প্রথমে আমরা বাংলা, যেটা বাংলায় 20 মার্কের প্রশ্ন হয়ে থাকে, ইংরেজিতে 20 মার্কের প্রশ্ন হয়ে থাকে, গণিতে 15 মার্ক এবং সাধারণ জ্ঞানে 15 মার্ক, ইন টোটাল 70 মার্কের প্রশ্ন হয়ে থাকে। এখন এএসএম পোস্টের জন্য অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের জন্য 70 মার্কের প্রশ্ন হয়ে থাকে এবং লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এর জন্য 60 থেকে 70 নম্বর প্রশ্ন হয়ে থাকে। অলমোস্ট সিমিলার, এই জন্য আমি আলাদা করে আর ভিডিও তৈরি করিনি। তো এখানে দেখা যায় যে অনেক সময় এখানে 20-20 ঠিক থাকে, এখানে 10-10 হয়ে যায় নাম্বারটা, বা যে কোনোভাবে না মার্কিং ক্রাইটেরিয়া, কিন্তু সাবজেক্ট হচ্ছে এই 4টাই। এখন হচ্ছে আপনি কীভাবে প্রস্তুতি নেবেন এবং আপনার স্টাডি প্ল্যানটা কীরকম হবে। তো সবার প্রথমে আপনি যেটা করবেন, যে অনেক সময় দেখা যায় যে আমাদের যখনই কোনো নিয়োগ পরীক্ষার সার্কুলার আসে তখনই কী করবে, বিভিন্ন প্রকাশনীগুলো বিভিন্ন মোটা মোটা বই বের করে এবং তারা সেগুলোর মার্কেটিং করে। সো আপনি প্রথমেই সেই বইগুলো অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে ওই বইগুলোতে তেমন কিছুই থাকে না, শুধুমাত্র আপনাদেরকে বা আমাদেরকে বোকা বানানোর জন্য তারা এই বইগুলো প্রকাশ করে থাকে। সো নিয়োগ পরীক্ষার প্রশ্নের জন্য আপনার আলাদা করে শুধু রেলওয়ে নিয়োগের বই কেনার কোনো প্রয়োজন নেই। আপনি যদি ঠিকমতো প্রস্তুতি নেন তাহলে রেলওয়ে নিয়োগের প্রশ্নটা গাইডটা আপনি কিনবেন যখন আপনার ভাইভা পরীক্ষা হবে তার আগে। তো কেন আমাদের প্রয়োজন নেই, কারণ হচ্ছে আপনি যদি শুধু নিয়োগ গাইডটা পড়েন তাহলে আশা করা যায় যে খুব ভালো সম্ভাবনা আছে আপনার জবটা হবে না। কারণ হচ্ছে যে এখন অনেক বেশি কম্পিটিশন। আপনি যখনই পরীক্ষা দিতে নামবেন এবং পরীক্ষায় বসবেন তখনই বুঝবেন যে আসলে মার্কেটের অবস্থা কী এবং জব ক্রাইসিস কেন এত বেশি, কারণ পরীক্ষাতে অনেক। সো এবং পরীক্ষাতে অনেক এবং সবাই অনেক বেশি কম্পিট করে, এই জন্য যে বেশি জানবে তুলনামূলক সে আগায় যাবে। সো আমি এখানে এমন একটি স্টাডি প্ল্যান এবং স্টাডি টুলসগুলো আমি এমনভাবে সাজাইছি যে এগুলো যদি আপনি শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনি অবশ্যই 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 চান্স পাবেন। তো প্রশ্ন ব্যাংক হচ্ছে আপনার পূর্বের পরীক্ষাগুলোর প্রশ্ন ও সমাধান, অর্থাৎ রেলের যে পদে আপনি পরীক্ষা দেবেন বা রেলের কর্তৃপক্ষের যতগুলো প্রশ্ন আছে বিগত সালের সবগুলো প্রশ্ন আপনি অ্যানালাইসিস করবেন প্রথমে। প্রত্যেকটা প্রশ্নের প্যাটার্ন কী, প্রতি বছর কি কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে কি না, তাদের পড়াশোনার কোয়েশ্চেন নেওয়ার প্যাটার্ন কী, সেই প্যাটার্নের পরীক্ষার জন্য আপনাকে কীভাবে পড়তে হবে, এই জন্য এই ধরনের প্রশ্নগুলো জানার জন্য আপনাকে অবশ্যই কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করতে হবে। এখন কোয়েশ্চেন ব্যাংক আপনার কথা, এখন আপনি বলবেন তাহলে ভাই আমি কোয়েশ্চেন ব্যাংকটা কোথায় পাবো যদি আমি রেলওয়ে নিয়োগের জন্য আলাদা বই না কিনি। তো এটার একটা সলিউশন হচ্ছে আপনি একটা জব সলিউশন নেবেন, যেই জব সলিউশনের মধ্যে বিগত যতগুলো পরীক্ষা হয়েছে, যতগুলো ডিপার্টমেন্ট, মন্ত্রণালয়, অধিদপ্তর সবগুলোর প্রশ্ন একত্রিত থাকবে এবং সেখানে ব্যাখ্যা সহ বর্ণনা করা থাকবে। তো আপনি সেই বইটা যদি নেন তাহলে আপনার জন্য ওই রেলের প্রশ্নগুলো আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন সেখানে। তো আমার যেটা পার্সোনাল সাজেশন, এটা আপনি ক্র্যাকও নিতে পারেন অথবা ফেনোমের যেই জব সলিউশন সেটাও নিতে পারেন। আপনার যে কোনো পছন্দ মতো আপনি উল্টাই দেখবেন, যেটা আপনার পছন্দ সেটাই আপনি কালেক্ট করবেন, অথবা পুরাতন বইয়ের দোকানেও আপনি এগুলো পাবেন, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর বাংলার জন্য নবম দশম শ্রেণীর বাংলা বোর্ড বই, এই বাংলা বোর্ড বইটা যদি আপনি পড়েন বিশেষ করে উদাহরণের জন্য, কারণ যতগুলো এক্সাম্পল দেয়া উদাহরণগুলো আসে এমনকি বিসিএসও, আপনারা দেখবেন যে নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে সেখান থেকে বাংলা প্রশ্নগুলো, ব্যাকরণের প্রশ্নগুলো হয়ে থাকে। এবং এর পাশাপাশি আপনি অগ্রদূত বাংলা বা শিখরের যে বইটা আছে সেটা রাখতে পারেন সাপোর্ট বুক হিসেবে। এখন আপনারা বলবেন ভাইয়া আপনি এতগুলো বই দিচ্ছেন বা এতগুলো কথা বলছেন, এই 16তম বা 15তম 17তম গ্রেডের জন্য এত পড়া পড়তে হবে। এখন আমি এই টপিকটা সাজানোর জন্য আমি আপনাকে একটা তথ্য শেয়ার করতে, সেটা হচ্ছে আমি একটা ভাইয়া যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছেন, তিনি অফিস সহায়ক পদের জন্য আবেদন করেছেন 20তম গ্রেডের একটা পদের জন্য, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পাস করেছেন। সো বুঝতেই পারছেন আমি কি বলছি, আপনাকে কতটুকু পড়াশোনা করতে হবে পদ সিকিউর করার জন্য। তবে এখানে বিষয়টা এমন না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লেই আপনি খুব ভালো অবস্থানে চলে যাবেন, আবার এমনও না জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়লে আপনি তলানিতে চলে যাবেন। বিষয়গুলো হচ্ছে এমন, যেমন অনেক সময় দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে অনেক ছোটোখাটো একটা জব করছে, বা কাউকে ছোটো করছি না, বা দেখেন তার কাঙ্ক্ষিত জবটি সে পায়নি, আবার দেখা যায় আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে সে বিসিএস ক্যাডার হয়ে গেছে, এমন অনেক এক্সাম্পল আছে। সো আপনি কতটুকু পরিশ্রম করছেন সেটার উপরেই ডিপেন্ড করবে আপনার জবটা হবে কি হবে না। আর আপনি শুধু এখানে হচ্ছে শুধুমাত্র রেলের প্রস্তুতি না, এইভাবে প্রস্তুতি নিলে আপনার যে কোনো জবের জন্য আপনার প্রস্তুতিটা সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। সো এরপর আসুন ইংরেজির জন্য আমরা পড়ব মাস্টার
যাদের একটু বেসিক দুর্বল, একদম শুরু থেকে আপনারা ডিটেলসে পড়তে চান তারা নেবেন মাস্টার। আর যারা একটু ইংলিশে অ্যাডভান্স বা আপনাদের ভালো নিজের উপর আস্থা আছে, তারা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা নেবেন। খুবই চমৎকার একটা বই, আমি নিজেও এটা ফলো করেছি এবং মাস্টার বইটাও খুব ভালো। তবে এটা হচ্ছে এখানে একটু বেসিক এবং বইটা একটু বড়, বিশদ আকারে বর্ণনা করা। আপনারা চাইলে এটাও নিতে পারেন, যে যার সুবিধার মতো যে কোনো একটা নিয়ে নেবেন। এরপর গণিত হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত যে বইটা আছে সেটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো টপিক আছে সেগুলো ধরে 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 আপনি করবেন এবং সেই টপিক রিলেটেড যেই কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো নবম দশম শ্রেণীর বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি সাপোর্ট বুক হিসেবে আপনি ম্যাথ আওয়ার বা ম্যাজিক ম্যাথ বা খাইরুস বেসিক ম্যাথ যে কোনো একটা বই রাখতে পারেন। তবে আমার সাজেশন থাকবে ম্যাজিক ম্যাথ বইটা নেওয়ার জন্য। আসলেই ম্যাজিক ম্যাথ এই বইটা আপনারা ফলো করতে পারেন। সো আমরা এখন চলে আসি সাধারণ জ্ঞানের জন্য কি করবেন। সাধারণ জ্ঞান তো অনেক বড় একটা সিলেবাস, তো আপনি এত বড় সিলেবাস কিভাবে কভার করবেন? তো এর জন্য টেকসই জিকে, সাইফুসের একটা বই আছে টেকসই জিকে। এখানে হচ্ছে শুধুমাত্র যে টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো আপনাকে দেয়া আছে এবং সেগুলো আপনি পড়বেন এবং সেগুলো পড়ে আপনি সেখান থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলো আপনি গ্রহণ করবেন। এবং সাম্প্রতিকের জন্য আপনি প্রিসেপ্টস বা যে কোনো প্রকাশনের একটা বই ফলো করতে পারেন। এই বইগুলো ফলো করার পর আপনি নিজেকে একটা ভালো অবস্থানে নিতে পারবেন 3 থেকে 6 মাসের মধ্যে, 3 থেকে 4 মাসের মধ্যে। এখন এখানে একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে প্রশ্ন কিন্তু অনেক ট্রিকি হয়। অনেক সময় দেখা যায় যে আমরা খুব সহজ সহজ প্রশ্ন দেখছি, আসলে এগুলোর মধ্যেও কিন্তু অনেক ট্রিকি জিনিস থাকে। এই জন্য কম ক্যান্ডিডেট তারা ভাইভাতে রাখতে চাইবে, এই জন্য প্রশ্ন ট্রিকি করার সম্ভাবনা বেশি। তাই বিসিএস প্রিলি সিলেবাসের কিছু টপিকও কভার করতে হবে যদি লিখিততে ভালো ফল করতে হয়। অর্থাৎ আপনার বিসিএস প্রিলির যে সিলেবাসটা আছে সেটাকে অনেকাংশে আপনাকে কভার করতে হবে যদি আপনি লিখিততে আপনার ফল, অর্থাৎ আপনি আপনার প্লেসমেন্ট সিকিউর করতে চান। কেন? কারণ হচ্ছে 417টা পদের জন্য মানে পোস্টের যে সার্কুলারটা হয়েছে, তা আপনি বুঝতে পারছেন 417টা পদের জন্য আবেদন আনুমানিক 3.5 থেকে 4 লাখ ক্রস করবে বলে আমার বিশ্বাস। এবং লোকোমোটিভ মাস্টারের জন্য 117 পদের জন্য সেখানেও আমরা লাখখানেক আবেদন আশা করতে পারি। তো এই পদগুলোর জন্য এভাবে যদি প্রস্তুতি নেন তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। তবে ধৈর্য ধরে আপনাকে লেগে থাকতে হবে। এখন আমরা যদি একটু হালকা করে বিসিএস প্রিলির সিলেবাসটা একটু দেখি, আর এখানে হচ্ছে মোটিভেটেড থাকার জন্য আমি কিছু স্লাইড অ্যাড করেছি, আপনারা একটু দেখতে পাচ্ছেন। ফার্স্ট স্টেপ, আপনি যখন শুরু করবেন সেই জিনিসটা আসলে খুবই কঠিন, কিন্তু একবার যদি শুরু করে এই জায়গায় চলে আসতে পারেন তাহলে পরের স্টেপগুলো আপনার জন্য সহজ হবে। এখানেও সেম জিনিসগুলো দেওয়া আছে, আপনি চাইলে এগুলো থেকে মোটিভেট হতে পারেন বা মোটিভেশনের জন্য আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে, বা মোটিভেটেড থাকার জন্য আরও বেশ কিছু ওয়ে আছে। আপনার কাইনম্যান থিওরি আছে, অনেকগুলো থিওরি আছে, সেগুলো আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করব। এখন আমরা একটু যদি বিসিএস সিলেবাসটা একটু দেখি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সিলেবাসটা নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এখান থেকে ভাষার যে অপশনগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি আগে সলভ করবেন, অর্থাৎ এই টপিকগুলো আপনি আগে শেষ করবেন। একই রকমভাবে সাহিত্য থেকে ইংরেজিতেও আপনি সেম টপিকগুলো আগে শেষ করবেন। এরপরে যদি আপনার সময় থাকে এগুলোর সাথে পরে যদি আপনার সময় থাকে তাহলে আপনি ডিটেলসে বাকিগুলো দেখবেন। তবে আগে কমন টপিকগুলো এখানে যেগুলো আছে সেগুলো শেষ করবেন। দেন হচ্ছে গিয়ে আপনার এরপর আপনার বাংলাদেশের জাতীয় বিষয়াবলী এই টপিকটা খুবই গুরুত্বের সাথে আপনি শেষ করবেন। এবং এই বাংলাদেশের জাতীয় বিষয়াবলী কোথা থেকে পড়বেন এবং সেখানে কী কী প্রশ্ন থাকবে এই টপিকগুলো, এখানে অনেকগুলো টপিক আছে, এটা আপনি চোখ বন্ধ করে যে কোনো পরীক্ষার জন্য আপনি চোখ বন্ধ করে এটা শেষ করবেন। সবগুলো টপিক ধরে ধরে আপনি সাধারণত সবগুলো বিষয়ে অ্যান্সার করতে পারবেন ইনশাল্লাহ সব পরীক্ষাতে। বাকি বিষয়গুলো খুব একটা প্রয়োজন নেই। এবং এখান থেকে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, সরকার ব্যবস্থা এতটুকুই যথেষ্ট। এরপর আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে বৈশ্বিক ইতিহাস, আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি এবং আপনি এই যে বাংলাদেশের নিরাপত্তা, আন্তর্জাতিক নিরাপত্তা, আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, এই টপিকটা, এই দুটো টপিক আপনি শেষ করবেন। এবং এখানে এর পরের যতগুলো টপিক আছে সবগুলো আসলে সাধারণ জ্ঞান রিলেটেডই, এগুলো আসলে দরকার নাই। আপনি কি করবেন, এর পরবর্তীতে যখন আমরা প্রস্তুতি নিব বা আমাদের একটু সময় নিচ্ছি, হ্যাঁ, এরপর যখন আমরা প্রস্তুতি নিব তখন আমরা কি করব, পরীক্ষার আগে আগে, অর্থাৎ যখন আপনি ডেট জেনে ফেলবেন, অনেক সময় দেখা যায় 1 সপ্তাহ 2 সপ্তাহ আগে ডেট দেওয়া হয়, অথবা আপনি ধরেন পরীক্ষার হওয়ার যখন সম্ভাবনা থাকে এর আগে আগে করে আপনি সাম্প্রতিক তথ্যগুলো জানবেন। কারণ হচ্ছে সাম্প্রতিক তথ্য
আপনি যখনই পরীক্ষা হবে এর 1 থেকে 1.5 মাস আগের ঘটনাগুলো নিয়েই প্রশ্নগুলো অ্যাড করা থাকে। আপনি চাইলে সাম্প্রতিক স্কিপও করতে পারেন। এমন না সাম্প্রতিক খুব গুরুত্বপূর্ণ বা সাম্প্রতিক যে এত বড় সিলেবাসটা পড়তে হবে। তো আপনি একটু ট্রিকিভাবে পড়াশোনা করতে পারেন। সেটা হচ্ছে আপনি সাম্প্রতিকটা এভয়েড করে গেলেন। আপনি বিভিন্ন দেশের রাজধানীর নাম, মুদ্রার নামগুলো এভয়েড করে গেলেন। আপনি বিভিন্ন অযাচিত তথ্যগুলো এভয়েড করে গেলেন। তাহলে আপনার ইনফরমেশন এই যে গ্যাদার করার যে অপশনটা সেটা আপনার জন্য খুব সহজ হবে। এবং ফাইনালি আমরা একটা আসলাম বিষয়ভিত্তিক টপিক কি সেটা আমি এখন দেখালাম যে বিসিএস সিলেবাসটা আমি প্রিলিমিনারি সিলেবাসটা আপনাদের পুরো করে দেখালাম, যেখান থেকে যে টপিকগুলো আমি হাইলাইট করলাম এই টপিকগুলো আপনারা মাস্ট বি শেষ করবেন, কারণ আপনি ধরে নেবেন যে আমার হাতে 2 থেকে 3 মাস সময় আছে। তো আপনি এই টপিকগুলো আগে শেষ করার পর তারপরে বাকি টপিকগুলো যদি আপনার সময় থাকে সেই হিসেবে প্রস্তুতি নেবেন। এবং অবশ্যই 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 জব সলিউশন ফলো করবেন। এবং যেই আমি টপিকগুলো বিসিএস টপিকগুলো হাইলাইট করেছি সেগুলো ধরে ধরে আপনি টপিকগুলো শেষ করবেন। এবং নিজেকে যাচাই করার জন্য আপনি চাইলে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারেন। বিভিন্ন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন অ্যাপ আছে যেখানে আপনি চাকরির প্রস্তুতির জন্য পরীক্ষা দিতে পারেন এবং একটা ফিডব্যাক পেতে পারেন। যেমন লাইভ এমসিকিউ আছে এবং বিভিন্ন ফ্রি প্ল্যাটফর্মস আছে, সেগুলো ইউজ করতে পারেন। এবং আপনাকে অত্যন্ত দক্ষতার সাথে এবং অত্যন্ত স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। হচ্ছে কথা সবসময় মনে রাখবেন, স্টাডি স্মার্ট নট হার্ড। দ্যাট মিনস আপনাকে অবশ্যই অবশ্যই স্মার্টলি নিজেকে তৈরি করতে হবে। আর আপনি যদি অনেক কায়িক পরিশ্রম করেন তাহলে কিন্তু সফলতা আসবে না। সফলতা আসবে যে স্মার্টলি নিজেকে তৈরি করতে পারবে সেই সফল হতে পারবে। কারণ এখানে আপনাকে অনেক সুন্দর করে প্রস্তুতি নিতে হবে, কারণ হচ্ছে এত বড় একটা পদের এতগুলো পদের জন্য অনেক অ্যাপ্লিকেন্ট থাকবে এবং তাদের সাথে বিট করার জন্য আপনার ইনফরমেশন নলেজগুলো হাইলি এনরিচড হতে হবে। সো আমি এখানে যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি টপিক ধরে ধরে ইনশাল্লাহ আপনাদের যদি প্রয়োজন হয় কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাল্লাহ আমি টপিক ধরে ধরে আপনাদেরকে একটা শর্ট সিলেবাস দেওয়ার চেষ্টা করব, যেটা থেকে আপনারা পড়ে উপকৃত হতে পারেন। তবে আমি সবসময় বলি যে শর্ট সিলেবাস পড়লে আসলে আপনি অনেকের থেকে দূরে সরে থাকবেন। কাজেই অনেকগুলো ক্যান্ডিডেটের সাথে আপনাকে কম্পিট করতে হবে। এই জন্য আপনাকে পূর্ব প্রস্তুতি থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং যত বেশি আপনি জানবেন অন্য 10 জন থেকে তত বেশি এগিয়ে যাবেন। যেমন ধরেন কথার কথা, আপনি শুধু জব সলিউশন পড়লেন বা রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন পড়লেন কিন্তু বাকিগুলো পড়লেন না। কিন্তু যে নিয়োগ পরীক্ষার প্রশ্নও পড়লো, জব সলিউশনে পড়লো, পাশাপাশি এই সাপোর্ট বইগুলোও দেখলো, সে কিন্তু আপনার থেকে অনেক বেশি এগিয়ে থাকবে এবং টিকার সম্ভাবনা তার বেশি থাকবে। এবং ভাইভাতে কীভাবে আপনি ওভারকাম করবেন এবং ভাইভার খুব ইম্পর্টেন্ট টপিকগুলো নেবে এবং মেজর টপিকগুলো নিয়ে ইনশাল্লাহ কথা বলবো পরে। ভাইভাতে কীভাবে আপনি ফেস টু ফেস ইন্টারাক্ট করবেন এবং খুব সহজে আপনার ইন্টারভিউয়ারকে ইমপ্রেস করতে পারেন সেগুলো নিয়ে, এবং সব ভাইভার ইটিকেট ম্যানার নিয়ে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব পরবর্তীতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলো, যদিও ভিডিওটা একটু লম্বা হয়েছে। আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য আমি ভিডিওটা একটু বড় করে বোঝানোর চেষ্টা করেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।